আসসালামু আলাইকুম বিয়াস আবিদ ইলেকট্রনিক শপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে দেখাবো দর্শক আপনাদের ইন্ডিয়ার বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ড এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড ইন্ডিয়ান পেস্টিজ ব্র্যান্ড এবং এলজি ব্র্যান্ড এবং বাজাজ ব্র্যান্ডের ইলেকট্রিক কেটেল। দর্শক ইলেকট্রিক দর্শক এই শীতে সকলেরই ভালো মানের ইলেকট্রিক কেটেল প্রয়োজন। যারা অনেকের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে, তারা ঠান্ডা পানি গোসল করতে পারে না, তাদের গরম পানি একান্ত প্রয়োজন। তাদের জন্য আজকে বাজার নিয়ে আসলাম অসাধারণ ডিজাইনের এবং বাজারের সর্বোচ্চ সেরা প্রোডাক্ট ইলেকট্রিক ক্যাটেল। এবং এই দেখেন সম্পূর্ণ ব্র্যান্ড প্রোডাক্ট, একদম সম্পূর্ণ ব্র্যান্ডের এবং এলজি এবং বাজাজ এবং কি পেস্টিজ ব্র্যান্ডের ইলেকট্রিক কেটেল এবং ছোট বড় সব রকমের সাইজ আছে। আপনার দর্শক আমরা যেটা লাগে সেটা নিতে পারবেন এবং অরিজিনাল ইন্ডিয়ান পেস্টিজ ব্র্যান্ডের বাজাজ ব্র্যান্ড এবং এলজি ব্র্যান্ডের কেটলি। এই দর্শক আমরাই দেবো একদম এই শীত বলে একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইস দেবো একদম।